হাই গাইস, আপনি কি জানেন আপনি আচমকা হাঁচি দিলে আপনার কি কি প্রবলেম হতে পারে? কারণ আপনি যখন হাঁচি দেন তখন আপনার হৃদয় 1 মিলি সেকেন্ডের জন্য থেমে যায়। আপনার হৃৎপিণ্ড সম্পূর্ণরূপে বন্ধ হয় না, কিন্তু এটি ধীর হতে পারে বা একটি হার্টবিট এড়িয়ে যেতে পারে। তবে এটি নিয়ে চিন্তার কিছু নেই। আপনি যদি খুব জোরে হাঁচি দেন তবে আপনি একটি পাঁজর ভেঙে ফেলতে পারেন। আপনি যদি হাঁচি দমন করার চেষ্টা করেন তবে আপনি আপনার মাথা বা ঘাড়ের রক্তনালী ফেটে মরে যেতে পারেন। হ্যাঁ, যদি আপনি হাঁচির চাপে বাধা দেন তাহলে একটি কানের পর্দা ফেটে যেতে পারে, গলায় জ্বালা হতে পারে বা সবচেয়ে খারাপ ক্ষেত্রে আপনার মস্তিষ্ক বা চোখের রক্তনালী ফেটে যেতে পারে। এই ভিডিওটা আপনাকে অ্যালার্ট করার জন্য বলা হলো। থ্যাংক ইউ ফ্রেন্ডস।